হ্যালো বন্ধুরা, আজকে মঙ্গলবারে দুপুরে মেনু নিয়ে চলে এসেছি। আজকে রান্না করেছি। এখানে আছে গরম গরম সাদা ভাত, এখানে আছে মুসুরির ডাল, আর আছে এখানে কুমড়ো পাতা বাটা, আর এখানে হচ্ছে এঁচোড় দিয়ে ছোলার ডাল। খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এই নামালাম, জাস্ট কেমন লাগছে বন্ধুরা। আর এখানে আছে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।